iPhone. মান রাখা যাওয়া নাকফুলটা পরাইয়া দিয়া নিরুবালারে কইলাম, আমার তো এখন ডিঙ্গা নৌকা বাদে আর কিছু নাই। বিয়া কইরা তোমারে কই রাখবো। নিরুবালা এক গাল হাসি দিয়া কইল, নৌকার মধ্যে কি ঘর বাঁধন যায় না মাঝি? বুনো ফুল, এক আসমান তারাবাতি আর সন্ধ্যার আলোয় আমরা বাসর সাজাইলাম। একজন আরেকজনের হাত ধইরা গাঙ্গের উপর ভাসতে ভাসতে সারা রাত কাটায় দিলাম কথা কইয়া। কত কথা নিরুবালা কইতাছিল, শুনো মাসি, আমার মনে চায় শীতের এক বেয়ান বেলায় তুমি আর আমি হাত ধইরা ঘাসের উপর হাঁটতাম। শিশির আর আমার পাওয়ের নুপুরের যুদ্ধে সরম ভাঙ্গা যাইব ঘাসে গো। আমি কইলাম, এরপর যখন হাঁটা শেষ হইব তুমি তোমার ভিজা পাও দুই হান আমার কোলের উপর উড়াইয়া দিবা। আমি আমার কাঁধের গামছা খান দিয়া যতন কইরা তোমার পাও দুইটা মুইচ্ছা দিয়াম। নিরুবালা হাসা উঠল। ওর হাসির শব্দের কাছে হাইরা গেল গাঙ্গের ঢেউ। নিরুবালার কথাই সত্য হইল। নৌকার মধ্যে পাতা আঙ্গ সংসারে খুশির জোয়ার উঠল। যে জোয়ারের পরে আর কোনো ভাটা নাই বইলাই ভাবলাম আমি। একদিন হাইনজার কালে কই থেকে জানি একটা চড়ুই পাখির বাচ্চা ধরে আয় না। নিরুবালা আমারে কইল, এটা জালে পেঁচা ছিল গো মাসি, নিয়ে আইলাম। আজ থেকে ও আমগুলোকে থাকবো। তয় চিন্তা করছি নতুন মেহমান আউনের পরে ওরে সাইরা দিব। আমার চোহে মুখে তখন রাজ্যের বেবাক খুশি। আমি নিরুবালারে কইলাম, যেমন কইরাই হোক এইবার আমার একখান ঘর বান্ধনি লাগব। বাচ্চা অনের কালে নিরুবালা মইরা গেল। আজ 7 বছর। আমার এখন ঘর আছে, ডাঙ্গায় সংসার পাতনের মতন পয়সাও আছে। বিয়ান বেলায় ঘাসের উপর জল করা শিশির কণা আছে। কিন্তু হাত ধইরা হাঁটনের মতন এই হাত দুই হাত আর কোলের উপর লইয়া পাও মুছা দেওয়ার মতন এই পাও দুই হাত নাই। শেষ অব্দি নিরুবালারে আমি কিছু দিতে পারলাম না। যার দুঃখে মাঝে মধ্যে রাইতের কালে আমার বুকের মধ্যে তুফান উঠে, সব কিছু ভাঙ্গা যাইতে চায়, ভাইসা যাইতে চায়, আমার নিয়ে যাইতে চায় নিরুবালার কাছে। কিন্তু নিরুবালা নিজের জান দিয়া আমার যেই মায়া হরিণের বাচ্চা দিয়া গেল, হেরা রাইখা আমি কোথাও যাইতে পারি না। রঙিন ফিতায় চুলের 2 বেনি
আর স্কুলের পিরানে পড়ে সাইজা মাইয়া আমার এখন স্কুলে যায়। ফরিংয়ের মতন সারা বিহাল উঠতে থাকে ঘাসের মধ্যে, বনে বাদারে ঘুইরা পাখির বাচ্চা ধইরা আইনা পুষে খুব আদরে। আমি দেহি নিরুবালা না থাকনেও আরেক খান নিরুবালা বাইরা উঠতেছে আমার সোহের সামনে। আরেক খান নিরুবালা বাইরা উঠতেছে আমার সোহের সামনে।